ওয়েলকাম ব্যাক বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল আরিয়ান দেব ব্লগসে সবাইকে স্বাগত জানাই। আজকের আপনারা দেখবেন কিভাবে ট্রেডিশনাল ওয়েতে আমরা ফিশিং করি, মানে বাঙালিরা কেমনভাবে মাছ ধরে সেটা এই ছোট ভাই আজকে ধরছে। আজকে দেখাবে আপনাদের সবাইকে। আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে আপনাদের। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। ছোট ভাই আজকে ফিশিং করছে, আপনারা সবাই দেখুন আর এনজয় করুন ভিডিওটা। থ্যাংক ইউ গাইস। Wow. Fish.